জানো তো বন্ধুরা, এই কিছুদিন আগেই বিনোদদার ফুচকা খেতে আবার বিরাটির দিকে চলে গেছিলাম। তো আমি তো এর আগেও তোমাদেরকে আমি ফুচকার ভিডিও দিয়েছি। যারা আমাদের এই দিকটা বিরাটি বেলঘড়িয়াটা থাকো তারা বিনোদদার ফুচকার নাম জানে না, খুব কম লোকই আছে। তো বিনোদদার ফুচকার ওখানে গিয়ে দেখলাম, সন্ধ্যাবেলায় গেছিলাম। তো দাদা মোটে সব একদম টোটাল রেডি করছে সেদিনকে। তো আমি বললাম কি দাদা একটা ভিডিও করে নি, বলে হ্যাঁ হ্যাঁ বৌদি অবশ্যই করো। তো এখানে কিন্তু দাদা যাকে বলছে, এই যে দেখতে পাচ্ছ, এ কিন্তু বিনোদদার ছেলে। তো বিনোদদার ফুচকা বলে ওই জায়গাটার নাম, তো তাই বলা হয় আর কি। এই দাদাটা মাখছিল ফুচকার সঙ্গে, তার বাবাও করছিল, এই যে বাবা জল ঢালছে। ওরা কিন্তু সম্পূর্ণ যে ফুচকার যে জলটা করে ওটা কিন্তু কেনা জল দিয়ে করে। আর দেখতে পাচ্ছ দাদা আমাদার চাটনি দিচ্ছে, এটা কিন্তু আমাদার চাটনি। আমাদা কি তোমরা কেউ চেনো বন্ধুরা? যদি নাও চেনো আমি বলে দিচ্ছি, আমাদার দেখতে ঠিক আদার মতন হয়, খেতে কিন্তু মারাত্মক টেস্টি। আমাদের আর কি তোমাদের দাদা আর কি, আমার হাজব্যান্ড, ও কিন্তু অফিস থেকে অনেকবার আমাদাটা নিয়ে এসেছিলো। তো আমাদা আমরা খেয়েছি। আমাদাটা বেসিক্যালি ইউজ করে যে ডালের বড়া বিক্রি হয় না, ডালের বড়ার সঙ্গে যে চাটনিটা দেয় ওটা আমাদের চাটনি। অসাধারণ খেতে হয়, টকটক হয়, কিন্তু দেখতে আদার মতন হয়। আর এখানে হচ্ছিল পুদিনা পাতার চাটনি, আর একটা টমেটো আর আমসত্ত্ব দিয়েও চাটনি ওরা করে। তো ওদের আলু মাখাটা জাস্ট অসাধারণ হয়। আর জলটায় ওরা টক জলটা যেটা করে সেটা তেঁতুল তো দেয়, সঙ্গে পুদিনা পাতাও দেয়, খেতে ফাটাফাটি হয়। আর আমরা যদি টাইম পাই, একটু হাতে টাইম থাকে, তাহলে কিন্তু আমরা অবশ্যই বিনোদদার ফুচকা খেতে যাই, আমি আর আমার হাজব্যান্ড। এগুলো দেখতে পাচ্ছি, এগুলো সব দাদারা কিন্তু বাড়ির দিয়ে তৈরি করে নিয়ে এসে দাদা এখানে মাখাচ্ছে আর কি, দাদার বাবা আর কি। এটা হচ্ছে বিনোদদা। তো উনি লঙ্কা যে কাঁচা লঙ্কা বেটে এগুলো কিন্তু কৌটোয় ভরে নিয়ে আসে। আর তার উপরে হচ্ছে পুদিনা পাতার চাটনিটা দিল, টক জলটা যা খেতে হয়, মানে আমি জাস্ট এখন তোমাদের বলছি না, মুখে জল চলে আসছে। ফাটাফাটি খেতে হয়, বিভিন্ন রকম মশলা ইউজ করে। এখানে আমাকে ওরা বলেও ছিল এখানে লঙ্কার গুঁড়ো আরও ওদের বিভিন্ন চাট মশলা আরও অনেক কিছু আছে। অত কিছু তো দেখো আমরাও বলতে পারবো না। তারপরে ফাটাফাট করে মাখাচ্ছিল। একদিকে হচ্ছে বিনোদদার বাবা এখানটা ফুচকা বিক্রি করে, আর পাশের সাইডটা বিনোদদার ছেলে যে, সে বিক্রি করে হচ্ছে তোমার দই ফুচকা, পাপড়ি চাট এগুলো। তো ওদের মানে স্পেসটা ছোট, মোটামুটি বেশি একটা না, কিন্তু প্রচুর মানুষ গিয়েই বসতে পারে। তো আমরা যখনই যাই এখানে তো ফুচকা অবশ্যই খাবো, তারপরে কিন্তু দই ফুচকা নয়, পাপড়ি চাট নয়, চুরমুর, এই তিনটের মধ্যে আমি একটা নিই আর এখান থেকে ফুচকাটা খাই। খেতে জাস্ট ফাটাফাটি। আর খাওয়ার শেষে কিন্তু আচার দিয়ে যে আর কি ফুচকাটা দেয়, চাটনি ফুচকা বলে, সেটাও খাই। তো জাস্ট ফাটাফাটি লাগে খেতে। তোমাদের এই পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো। আর এই যে লেবুগুলো দেখতে পাচ্ছ না, লেবুগুলোর রস আর গন্ধ জাস্ট ওয়া। এই দেখো দাদা ফটাফট করে খেয়ে নিল, দেখেছো, আমাকে না দিয়েই। এই না না, আমাকেও দিচ্ছিল, মিথ্যে এমনি এমনি বললাম, কেউ কিছু মনে করো না। চলো সবাইকে টাটা।